গর্ভবতী ছিল। হয়তো ওর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দৌড়ে বেড়ানোর স্বপ্ন দেখছিল মায়ের পেটে। আর ঠিক তখনই একটি গাড়ি ওর ওপর দিয়ে চলে গেল। কেউ থামেনি, কেউ ফিরে তাকায়নি। অবশেষে ওকে রাস্তা থেকে তোলা হলো সেভ দ্য স্ট্রেজের পক্ষ থেকে। ওকে উদ্ধার করে আনা হয়েছে বারাসাত পজে। সেখানে ওর যুদ্ধ এখনও চলছে। কাল জরুরি চিকিৎসা দরকার ডক্টর নিহার রঞ্জনের কাছে। দয়া করে আপনারা ওকে একটু সাপোর্ট করুন।